นะ
আমাদের শীতের প্রথম শীতকালীন 92 পদের সবজি দিয়ে আমাদের সবজি রেসিপি হচ্ছে সবজি খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে। রান্না এতটাই ভালো হয়েছে যে খাওয়ায় খুবই বিজি আছি। আশা করি আপনারাও ট্রাই করবেন, খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো খাবার। খাওয়া দেখেন, রান্না দেখেন, আর সাথে সাথে হলো লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমার নতুন নতুন ভিডিও পাবেন মেলা।